হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই চ্যানেল আনাদার ব্লগ। আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর ভীষণ সুন্দর ভিউ। সকাল থেকে আমি যা করেছি, এই যে আমি বাজারে গেছিলাম, মানে পুরো দিন আমি যা করেছি, বাজার থেকে বাড়িতে এসে মাছ কাটা হচ্ছিল। আর আমার এই গাছগুলো ভীষণ পছন্দের গাছ, অ্যাকচুয়ালি এটা আমার ভীষণ পছন্দের। সো খুব মিস করব আমি চলে গেলে, কে দেখাশোনা করবে। আর এই যে দেখো মাছ এনেছিলাম, আর ইলিশ মাছ, বড় মাছ এখানে পাওয়া যায়নি, আর অনেক বেশি দামও, সেই জন্য এখানে বিক্রি হয় না। অ্যাকচুয়ালি এটা তো গ্রামীণ এরিয়া। আর তুমি তো দেখেছো, এই দেখো আমার এই এত সুন্দর এই গাছগুলো, আমি ছোট্ট লাগিয়েছিলাম। এই লেবু গাছটা নিজে থেকে হয়েছে, আর ওই মানি প্ল্যান্ট আর ওই নিচের যে পাতাটা কলা পাতার মতো ভীষণ